হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তবে শরীরটা একটু খারাপ, তো কাশি হচ্ছে আর গলাটাও একটু ধরে ধরে যাচ্ছে। আর যেহেতু কাশির ভিডিও করছিলাম, তারপরে আমি কিন্তু ভয়েসটা দিয়েছি, তো যার জন্য গলাটা একটু ধরে ধরে লাগছে। আর সর্দি তো নাক দিয়ে বেরোচ্ছে না, সব কিছু সর্দি তো নাক দিয়ে বেরোচ্ছে না, সব গাল দিয়েই বেরোচ্ছে। তো সেই জন্য মানে নাক দিয়ে সর্দি বের করা মানে ভিডিও নোজ ব্লোয়িংয়ের যে ভিডিওটা তোমরা রিকোয়েস্ট করছো, আমি কিন্তু করতে পারছি না। আমার সর্দি কিন্তু নাক দিয়ে একটু বেরোয় না, সব কিন্তু গাল দিয়ে বেরোচ্ছে। তো যাই হোক, তো যদি নাক দিয়ে কোনো সময় বেরোয় অবশ্যই আমি নোজ ব্লোয়িংয়ের ভিডিওটা করব। আর অনেকেই বলছো যে হিচকি চ্যালেঞ্জ ভিডিও করতে, আর যেহেতু আমার হিচকি এখন ওঠে না, আর কি খেলে হিচকি ওঠে সেটাও আমি জানি না। খুব ভুল ভবিষ্যৎ, যদি উল্টোপাল্টা আমি যদি ফল খেয়ে ফেলি, ফল খাওয়ার পরে জল খাই, তখনই কিন্তু হিচকিটা ওঠে, তার আগে কিন্তু ওঠে না। তো যাই হোক, তো কী খেলে হিচকি ওঠে আমি জানি না। আর স্পাইসি ফুড খেলে তো হিচকি ওঠেই না, আমার আরও বেশি ঝাল লাগে। আর দেখা যাক কবে আবার হিচকি ওঠে, তখন আবার হিচকির ভিডিওটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যেটুকুনি হচ্ছে আমার সাথে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। আর পরে হয়তো আমার অনেক রকম ভিডিও তোমরা দেখতে পাবে। আমি আস্তে আস্তে একটু একটু করে অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আগে যে ভিডিওগুলো দিতাম সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, যেহেতু টাইম পাচ্ছি না আর একদমই শরীরটা ভালো না, সেই জন্য একদমই ভিডিও দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে। আর ফোনের নেটটাও কিন্তু বেকার চলে যাচ্ছে। আর আমি একটা কথা ভাবছিলাম যে কি একটা হবে। তো যাই হোক, ভাবতে ভাবতে আবার মনে পড়লো যে আমার ফোনটা অন করা রয়েছে, তো ভিডিও করছিলাম। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু এখানে দুষ্টুমি করছিল, আরও কিন্তু ধারে যাচ্ছিল, সেই জন্য ওকে ডাকছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো কালকের আমি কিন্তু শ্যাম্পুর ভিডিও আপলোড করব, অবশ্যই তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখো। কালকের আমি আপলোড করব, ইচ্ছা তো আছে শ্যাম্পুর ভিডিও আপলোড করার। তো দেখা যাক কতটা কি করতে পারি, আর কতটা যদি সময় পেয়ে থাকি অবশ্যই আমি শ্যাম্পুর ভিডিওটা আপলোড করব। আর অনেকেই আগে আমি হেয়ার ড্রাইংয়ের ভিডিও আপলোড করতাম, হেয়ার ড্রাইংয়ের ভিডিওটা অবশ্যই করে রাখবো, তো সময় মতন আপলোড করে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কিছু বলার নেই, তো চলো টাটা।